মৌলভীবাজারের হাইল হাওরের বাইক্কাবিলে ১২ মাসই কম বেশি দেশীয় প্রজাতির নানা জাতের পাখি বাস করে। শীত এলেই হাজারো পরিযায়ী পাখি চলে আসে বাইক্কাবিলে। তাদের কলকাকলিতে মুখর থাকে বিল। এসব পাখি আর বাইক্কাবিলের সৌন্দর্য দেখতে হাওর অঞ্চলে প্রতি বছরই ভিড় জমান পর্যটকরা। ওটাল পাখি আইতো, পাখি কিচিমিচি করতো, পাখির ডানার বাড়ি নাড়াইতো, কোনো খেলাধুলা করতো, পাখিরা দেখতাম। তখন খানি নাই, হাওরের মধ্যে পাখির খানি নাই, আর বিলে মানুষের সমাবেশ মানুষ খুব বেশি। আমাদের বিলে শাপলা, পথফুল এগুলো কম, এ কারণে পাখিও কম, মানুষও আসে কম, রাস্তাঘাট ভাঙ্গা। বিভিন্ন রকম পাখি দেখলাম, পাখি চিনলাম। আমার সাথে একটা গাইড দিয়ে এসেছিলাম পাখির, উনি চিনিয়ে দিলেন বিভিন্ন পাখি। তবে অতিথি পাখি আগের তুলনায় বেশ কমে এসেছে। অতিথি পাখি দেখতে আসা পর্যটকদের অনেকেরই এবার ফিরতে হচ্ছে হতাশা নিয়ে। পর্যটন শিল্পের এত করুণ অবস্থা আমরা আশা করি নাই, কারণ প্রত্যেকটা রাস্তা খুবই খারাপ। এভাবে একটা পর্যটন শিল্প দাঁড়াতে পারে না। আমরা পাখি দেখার জন্য আসছি, কিছু পাখি দেখেছি, কিন্তু আমরা খুশি না। তো পাখি কিভাবে থাকবে? পাখিদের জন্য একটা অভয় আশ্রম করতে হবে, সেটা তো নাই আমাদের বিলে পদ্মা, শাপলা, শালুক সহ জলজ উদ্ভিদ কমে পাখিদের খাবার সংকট দেখা দিয়েছে। আশপাশে জনবসতি গড়ে ওঠা আর মাছ শিকারীদের আনাগোনার কারণে পাখি কমে আসতে পারে। মানুষের অ্যাক্টিভিটিস বেড়ে গেছে এখানে, তারপরে ওদের যে জলাভূমিতে যে খাবারের সংস্থান, বাস্তুভূমি এবং বায়োডাইভার্সিটির যে অনেকগুলো বিষয় আছে, এগুলার শর্টেজ। তবে অতিথি পাখি আসার অনুকূল পরিবেশ ফিরিয়ে আনতে প্রশাসনের উদ্যোগের কথা জানালেন তিনি। ঢাকার বার্ডস ক্লাব থেকে একটি দল এখানে এসে সারাদিনব্যাপী সেমিনার করেছে এবং তারা বিভিন্ন ফাইন্ডিংস আমাদেরকে দিয়েছে, যে সেই ব্যবস্থাগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, আমার মনে হয় যে অতিথি পাখিগুলো আবার বাইক্কাবিলে এসে ওই এলাকাটিকে সরগরম করতে পারবে। প্রাণী সম্পদ বিভাগের তথ্য অনুযায়ী গত বছর বাইক্কাবিলে ৪১ প্রজাতির প্রায় ১১,০০০ অতিথি পাখি আসে, কিন্তু এই বছর আগের তুলনায় পাখি এসেছে অনেক কম। নিউজ ডেস্ক, দেশ টিভি। Raindrop, drip, drop top, top smoking, no cooking, the hot bar. Fucking on your bitch, yeah, that.